আসসালামু আলাইকুম। জিএম ক্যাপিটাল অটো সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো এই গাড়িটার সমস্যা হলো গাড়িটা হিট হইতো এবং আমরা সর্বপ্রথম ডায়াগনোস করার পরে ফল করেছে P0117 এবং P1408F। তো এটা হলো ওয়াটার পাম্পের ফল কোড। তো এই সমস্যাটা ওনার যখন হয়েছে তখন গাড়ির যে মিটার বোর্ড ওইখানে আপনার ইঞ্জিন চেক লাইট শো করছিল। তো ভদ্রলোক এই অবস্থায় মোটামুটি 2 মাসের মতো গাড়িটা ড্রাইভ করে এবং এক পর্যায়ে ওনার 1 সপ্তাহ যাবৎ মোটামুটি প্রতিদিন 2 লিটারের চেয়েও বেশি পরিমাণ পানি লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন পানিটা বলকায় ফেলাই দিতেছে। তো এই হলো গাড়ির সমস্যা। তো এই সমস্যাটা নিয়ে কাস্টমার আমাদের কাছে আসছে। এই যে দেখেন পানি একদম থাকতেছে না, একটুখানি স্টার্ট দিচ্ছে, ওই যে দেখেন পানি বলকায় ফেলাই দিতেছে। এবং এই যে দেখেন এটার যে এক্সস্ট ম্যানিফোল্ড সাইলেন্সারের যে পাইপটা আছে এক্সস্টের, এইখান দিয়েও পানি এটা আসতেছে, গ্যাসকেট কাইটা যায় এইখান দিয়েও পানিটা লিকেজ করতেছে। তো এই হলো গাড়িটার মূলত সমস্যা। তো আমরা এই সমস্যা নিয়ে এখন কাজ করব এবং A to Z যত দূর সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এটা আসলে এই সমস্যাটা সলভ করতে হলে আমাদের সর্বপ্রথম ইঞ্জিনের যে হেডটা এটা খুলতে হবে এবং এটার মাঝখানে একটা পার্টিশন আছে হেডের যে গ্যাসকেট, ওই গ্যাসকেটটাও চেঞ্জ করব আমরা। তো আপনারা সাথে থাকুন, আমি আপনাদের যত দূর সম্ভব দেখানোর চেষ্টা করব। তো এইখানে দেখেন পানিটা লিক করে, এক্সস্টের যে পানি এই পানিটা লিক করে যে দেখেন সাদা হয়ে গেছে। পানি যে লিক করছে এইখান দিয়া গ্যাসকেট দিয়া, তো এইখান দিয়ে যায়া সাইলেন্সারের একদম ওই মাথা দিয়ে বের হয়ে যেত। তো আমরা হেডটা খুলি, এই যে দেখেন হেডটা খোলার পরে এই হলো হেড গ্যাসকেট। এটাই মূলত মানে সমস্যাটা হয়েছে ওভারহিট হয়ে, এবং হেডটাও ওই যেহেতু ওভারহিট অনেকবার হয়েছে তো হেডটাও টাল হয়েছে। আমরা হেডটাও লেদে ফ্যাসিং করে দেব। এই হলো গ্যাসকেট। তো এই যে দেখেন এই গ্যাসকেটটাই হলো মূলত সমস্যা। তো আমরা এই যে নতুন যে জেনুইন যে গ্যাসকেট ওই গ্যাসকেট নিয়ে আসি এবং হেডটাও দুয়া কমপ্লিট করি। এটা লেদেও কাজ হয়েছে হেডের। তো আমরা এখন এই হেডটা বসাবো, এই যে দেখেন আমরা বসাইতেছি হেডটা। তো এই গাড়ির যে পার্টস, স্পেয়ার যে পার্টসগুলো আছে, তো এই পার্টসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যদি এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকে আমরা সার্ভিস করে থাকি সব ধরনের গাড়ি, হাইব্রিড, নন হাইব্রিড, ইউরোপিয়ান, এশিয়ান, সব ধরনের গাড়ি। তো আপনাদের যখনই এ ধরনের কোনো সমস্যা হবে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের জিএম ক্যাপিটাল অটো সলিউশনে। আর সবসময় একটা কথা মনে রাখবেন, তো আপনার গাড়িতে যদি একটা সমস্যা শো করে তো চেষ্টা করবেন আসলে সাথে সাথেই এটা মানে যত তাড়াতাড়ি পারেন যত দ্রুত সম্ভব এটা সলভ করার জন্য। তো এটা যদি আপনি না করেন তো আসলে ওইখান থেকে আপনার আরও সমস্যার সৃষ্টি হবে। তো এটা যদি ভদ্রলোক সাথে সাথে ওয়ার্কশপে নিয়ে আসতো তো তাই হলে দেখা গেছে ওনার যে ইঞ্জিনের যে ওয়াটার পাম্পটা, শুধু ওয়াটার পাম্পটা চেঞ্জ করলেই ওনার সমাধান হয়ে যেত। তো ভদ্রলোক আসলে ওইটা বুঝতে পারে নাই। তো উনি নর্মালি মনে করছে যে চালালে আর কি হবে, তো উনি চালাইছে আর আসলে চালাইতে চালাইতে এই সমস্যাটা হয়ে গেছে। তো এটা হলো ইঞ্জিনের যে ওয়াটার পাম্প হাইব্রিডের, এটা হলো সেই ওয়াটার পাম্প। আমরা এখন এই ওয়াটার পাম্পটা দেখতে পাচ্ছেন নতুন একদম আমরা খুললাম, এই ওয়াটার পাম্পটা এখন ফিটিং করব। এবং আমার কাজ মোটামুটি এখন শেষের দিকে। তো দেখেন আমরা কি করি এবং কাজের শেষে আমরা কোন কন্ডিশনে আসলো গাড়িটা এটাও আপনাদের দেখাবো। ওয়াটার পাম্পটা ফিটিং করতেছি আমরা।
তো যাই হোক ভিউয়ার্স, আমি এখানে আরও কিছু ভিডিও স্কিপ করে দিছি। এই যে দেখেন আমার সব কাজ শেষ সম্পূর্ণ। আমি গাড়িটা স্টার্ট করি। স্টার্ট করার পরে এই যে দেখেন, আমি আপনাদের দেখাই আমরা কাজ করার পরে কি কন্ডিশন। এই যে দেখেন ইঞ্জিন ঘুরতেছে। আর এই যে এইখানে দেখেন রেডিয়েটরের যে ক্যাপটা এটা খোলা আছে গাড়ি স্টার্টে। এই যে দেখেন পানিটা একদম স্থির হয়ে আছে। তো আগের যে কন্ডিশন ছিল ওইখানে পানিটা বলকায় ফ্লাই দিত। ওইটার যে গ্যাস কিটটা আছে ওইটা পানিটার প্রেশারটা ধরে রাখতে পারতো না, তো যার জন্য এই সমস্যাটা হয়েছিল। তো এই যে দেখেন এইখানে একদম সবই নর্মাল আছে। তো আমি গাড়িটা আজকে রাত্রে চালাবো, চালানোর পরে কালকে স্টার্টে দেওয়া অবস্থায় আমি আপনাদের দেখাবো ওইটার এক্সাস্ট যে ম্যানিফোল্ড দিয়া যে পানিটা বের হতো ওইটার কী অবস্থা। তো এই যে দেখেন আমি কালকে মোটামুটি 100 কিলোর মতো গাড়িটা ড্রাইভ করি। ড্রাইভ করার পরে যে দেখেন গাড়িটা এখন অলরেডি স্টার্টে আছে। তো দেখতেই পেলেন এখানে একদম নর্মাল আছে, কোনো পানি পুনি কিছু নেই। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।